পবিত্র কাবা শরীফের পাশেই অবস্থিত ক্লক টাওয়ারে বজ্রপাতের ঘটনা ঘটেছে। আর বজ্রপাতের সময় সেখানকার আকাশ কয়েক মুহূর্তের জন্য বেগুনি রং ধারণ করে। পাশের একটি ভবনে স্থাপিত ক্যামেরায় বজ্রপাতের পুরো বিষয়টি ধরা পড়ে। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এরই মধ্যে ভাইরাল হয়েছে এই ভিডিও। ভিডিওর শুরুতেই দেখা যায় ভবনের সবচেয়ে উঁচু স্থানে আঘাত হানছে বজ্রপাত। ওই সময় ভয়ঙ্কর কিন্তু সুন্দর দৃশ্যের অবতারণা হয়, যা কয়েক সেকেন্ড পর্যন্ত স্থায়ী ছিল। এরপর ধীরে ধীরে আকাশ বেগুনি রং ধারণ করে এবং গাছের শিকড়ের মতো অবয়ব তৈরি করে। তবে টাওয়ারের চূড়ায় বজ্র নিরোধক থাকায় বজ্রপাতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজি টাইমস জানিয়েছে, স্থানীয় সময় বুধবার এই বজ্রপাতের ঘটনা ঘটে। এদিকে সৌদি আরবের জাতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারও মক্কায় বজ্র বৃষ্টি সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর মাধ্যমে সেখানে দৃষ্টিসীমা কমে আসতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দফতর আরও জানিয়েছে, আরব উপসাগরের বাতাস দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে প্রবাহিত হবে। ওই সময় বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 15 থেকে 30 কিলোমিটার পর্যন্ত। জানা গেছে, কাবা শরীফের দক্ষিণ গেটের কাছাকাছি 7টি বিশাল টাওয়ারের আবরাজ আল বায়ত কমপ্লেক্সের মধ্যে তৈরি করা হয়েছে এই রয়্যাল মক্কা ক্লক টাওয়ার। এই টাওয়ারের উপরেই বসানো হয়েছে বিশ্বের সর্ববৃহৎ ঘড়ি মক্কা ক্লক। 15 বিলিয়ন মার্কিন ডলারে নির্মিত চতুর্মুখী ঘড়িটির এক মুখে লাগানো হয়েছে 9 কোটি 80 লাখ পিস গ্লাস মোজাইক। শিলালিপির ওপর শৈল্পিক কারুকার্যে অলঙ্করণ করে আরবিতে লেখা রয়েছে আল্লাহু আকবার শব্দগুচ্ছ, যা 21,000 রঙিন বিজলি বাতির আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। আল্লাহর নামের ওপর দিকে 590 মিটার উচ্চতায় স্থাপন করা হয়েছে সোনা দিয়ে মোড়ানো 75 ফুট ডায়ামিটারের একটি বাঁকা চাঁদ। এই স্থাপত্যটির মূল স্থাপত্যের দায়িত্বে ছিল সৌদি আরবের বিন লাদেন গ্রুপ এবং এর স্থপতি নির্মাণকারী প্রতিষ্ঠান দার আল হান্দা শাহ। অনন্য এই স্থাপত্যের ডিজাইন করেছে সুইস ও জার্মানির প্রকৌশলীরা। ঘড়িটির প্রস্তুতকারক বিশ্বখ্যাত জার্মানির SL রাশ কোম্পানি। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।